আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রিওয়ায়াত গজ্জেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়েদিন তোরার বত তো হনুগ্গ মানুষে যদি কে হাসাইয়ে দিলেন মানুষই বাতুন আলহামদুলিল্লাহ এম হনসা কুলি তারিফ আল্লাহ তাআলা আল্লাহ বলিন তো দেখো তো যদি কে হনুগ্গ বাই যদি কে হাসাইয়ে দি ভাই আলহামদুলিল্লাহ হই দিয়ান ফুন্নে দইলেন এবার তুন ভাই আল্লাহ দোয়া করা করিব দেন ইয়ারহামুকাল্লাহ তোমারে আল্লাহ তাআলা ই রহমত করুক তেন্ডলে ফয়লা জিবে হাসাইয়েন হিবা তারেক মত ইয়ারহামুকাল্লাহ এর দোয়া দিয়ে দে ভাই আল্লাহ দোয়া করা করিব দেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম ইয়াহদিকুমুল্লাহ তোমারে আল্লাহ তাআলা ই উজুর রাস্তাগান্দা হোক ওয়া ইউসলিহু বালাকুম আর তোমার হালতরে ঠিক করি দোক বুখারী 6226 নম্বর হাদিস।